ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা দেখছো তনুশ্রীজ অর্ডিনারি লাইফ। তো ভিডিও শুরুতেই বলি যে আজকে আমি ডেলি ব্লগ নিয়ে আসিনি, আর টাইটেল থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে ফেলেছো কিসের ভিডিও এটা। তো আজকে আমার যে নতুন ফ্রিজটা কিনেছিলাম তোমাদেরকে বলেছিলাম দেখাবো, রিভিউ দেব, তো সেটারই আজকে রিভিউ দেব। তো সেই জন্য ভিডিওটা আমি এমনি ব্লগের সাথে দিলাম না, শুধুমাত্র ফ্রিজের রিভিউটা দিচ্ছি, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে আমার সাথে থাকো। তো এটা হচ্ছে আমার ফ্রিজ, আর এটা 4 পাল্লার, আর কালারটা হচ্ছে ডার্ক চকলেট, যেটা সেই কালারটা। কিন্তু অ্যাকচুয়ালি আমার এই লাইটের সমস্যার জন্য কিনা জানি না, এই সাইডে লাইটের রিফ্লেকশান হচ্ছে, যার কারণে আমি কালারটা দিনের বেলায়ও চেষ্টা করেছি, রাতেও অনেকবার চেষ্টা করেছি, প্রকৃত কালারটা আমি তোমাদের সামনে তুলে ধরতে পারিনি, তার জন্য সরি। তো দেখো রিফ্লেকশান হচ্ছে, তো জানি না কেন এত গ্লেজি, সেই জন্য হয়তো হতে পারে, কিংবা লাইটের সমস্যার জন্য হতে পারে, সেটাও জানি না। তো দেখো শুরু করি বলাটা। তো এটা দেখো, এই যে লক সিস্টেম আছে, এটা স্মার্ট ফ্রিজ। প্রথমত যেটা বলি, এই লকটা চেপে তোমার এটা ফ্রিজের যে ফাংশানগুলো আছে, যেমন কত ডিগ্রি টেম্পারেচারে রাখতে হবে, সেইগুলো লকটাতে লক করে রাখা যায়, লক চেপে। এবং কারণ অনেক সময় ছোট বাচ্চারা ধরো হাত দিল, দিয়ে এটার যেটা ফ্রিজ আছে সেটাকে ফ্রিজারের টেম্পারেচারে নিয়ে আসলো, ফ্রিজারের টেম্পারেচারটা ফ্রিজের টেম্পারেচার নিয়ে আসলাম, ভুলভাল করে চাপাচাপি করতে পারে যারা না বুঝবে। তো সেই জন্য এটা লক করে রাখা যায়। এই যেটা যেমন ফ্রিজ আছে, এটাতে টেম্পারেচার এইভাবে চেপে চেপে কমানো বাড়ানো যায়। এটা যেহেতু স্মার্ট এবং হচ্ছে তোমার টাচ আর কি, যেটা তো সেটা বুঝতে পারছো, এইভাবে কমানো বাড়ানো যায়। তো এটাতে 5 ডিগ্রি রাখলেই ফ্রিজের জন্য ঠিক আছে, আর ফ্রিজার যেটা আছে সেটার জন্য -18 রাখলেই হবে। তো এই যে বাড়িয়ে বাড়িয়ে কমানো যাবে, বাড়ানো যাবে। গরমকালের জন্য -18টা ঠিক আছে। তো আমি ফ্রিজটা যখন খুলবো তখন তোমরা দেখলেই বুঝতে পারবে যে এটার টেম্পারেচারটা কতটা ঠিকঠাক আছে আর কি। তো আর নিচে যেগুলো দেখো, ওখানে স্মার্ট লেখা আছে, তারপরে দেখো লেখা আছে এনার্জি সেভিং করা যায় এটা। তো কারণ অনেক সময় দেখা গেল একটু ফ্রিজটা কোনো কারণে অফ হলো, তখন আবার কিছুক্ষণ কোনো সমস্যা হবে না, যা খাবার টাবার থাকবে কোনো রকম সমস্যা হবে না, সেই জন্য। এবং এটা হচ্ছে কনভার্টেবল, কারণ ফ্রিজটাকে ফ্রিজারে করা যাবে, ফ্রিজারটাকে ফ্রিজ করা যাবে। তো সেটারই ফাংশান দেখাবো, দেখো কনভার্টেবল। তো চলো ফ্রিজটা খুলে দিলাম। এটা ওপরের যে পাল্লা দুটো আছে সেটা খুললাম, এই সাইডের, এটা ওপরের পার্টের বাঁ দিকটা। তো এখানে উপরে ডিমের দুটো ট্রে আছে, এদিকে একটা রেখেছি আমি, ওপাশে একটা রেখেছি। আর এখানে তোমার এদিকেও সেম দুই দিকের পাল্লাতে দুটোই সেম ইয়ের মতো করা আছে, এদিকেও যেমন এদিকেও তেমন। তো আমি জলের বোতল ওই দিকটাতেই রাখি বেশি। আর এখানে যে ডিমের ওখানটায় ওপরটা খালি হয়ে গেছে, একটা ডিম আছে, এদিকেটা যেমন দুদিকে দুটো রেখেছি, কারণ এক জায়গায় রাখার থেকে দুদিকে দুটো রাখলে আমি দেখলাম সুবিধা হচ্ছে। আর দেখো কতটা মানে ঠান্ডা হয়, ভিতরে পুরো ঘেমে যাচ্ছে, এটা থেকে বোঝা যায় কতটা ঠান্ডা থাকে। আর সত্যি কথা বলতে কি, আমি আমার এই ফ্রিজটা কিনে আমি খুব হ্যাপি, ভীষণ হ্যাপি, এবং আমার খুব ভালো মানে কাজে দিচ্ছে আর কি। অনেকটা স্পেস আছে, তারপরে জিনিসপত্র প্রচুর রাখতে পেরেছি, আর ভালো থাকছে। আমি তোমাদের সবজি রাখার সময় দেখাবো, কবেকার কেটে রাখা সবজি এখনও কত ভালো আছে। তো এই সাইডটার উপরে কিছু জিনিস রেখেছি, এই দিকটায় যেমন মিডিলে সস টসগুলো রেখেছি, মানে মানে দুই দিকের যে পাল্লাটা আছে, ওপরের যে পাল্লাটা, এদিকেও 3টে পার্ট, ওদিকেও 3টে পার্ট, ঠিক আছে? তো এই দিকটা আমি জলের বোতলই বেশি রাখি, আর একটু কয়েকটা কোল্ড ড্রিঙ্কস রেখেছি, মানে সফট ড্রিঙ্কস যেগুলো। এই পাশে যেমন কয়েকটা মানে যে জিনিসগুলো সবসময় লাগে না, যেমন ওই মটর টটর সেই ধরনের জিনিস, আর এখানটায় ডিম রেখেছি। তো ডিম এদিকেও রাখা যায়, ওদিকেও রাখা যায়। টোটাল মোটামুটি 15টা ডিম এমনি ট্রেতে রাখা যায়, আর তাছাড়া এমনিতে যেহেতু উঁচু আছে, আমি ওইখানে রেখে দিলে কোনো অসুবিধা হয় না। তো সেটা খুব একটা অসুবিধা নেই। এই দেখো এই দিকটায় যেমন এই একটা রয়েছে ডিমের ট্রে রাখা, ওদিকে একটা ডিমের ট্রে, এই ট্রে দুটো মানে ফ্রিজের সাথেই ছিল আর কি, নিজে আলাদা করে কেনা নেয়। আর এদিকে যেমন দুটো ড্রয়ার আছে দেখো নিচে, এই যে এই একটা ড্রয়ার, ওদিকে একটা ড্রয়ার, এই যে দুটো ড্রয়ার। তো এটা কি সুবিধা কী বলো তো, আলমারির মতো অনেকটা, এবং নিচু হয়ে নিতে হয় না, ওপরের দিকেই সব কিছু আছে, শুধু ফ্রিজারটা নিচে। তো ফ্রিজারটা তো সবসময় দরকার হয় না, ফ্রিজটাই সবসময় দরকার হয়। তো এই যে ড্রয়ার, এদিকে একটা ড্রয়ার, এদিকে একটা ড্রয়ার। তো আমি এর আগে দেখো 1 সপ্তাহ আগের কেটে রাখা বাঁধাকপি এখনও কত সুন্দর আছে এখানে, এই যে বক্সে, এয়ারটাইট বক্সে রেখে দিয়েছি, একদম ফ্রেশ আছে, মানে দেখে মনে হবে না যেটা 1 সপ্তাহ আগে কেটে রাখা সবজি, তাও
বাঁধাকপিটা কেটে রাখা। তো ফ্রিজের গুণে আছে আর প্লাস এয়ারটাইট বক্সে রাখা আছে। তো ফ্রিজটা সত্যি আমার খুব ভালো হয়েছে। আর শুধুমাত্র একটাই প্রবলেম, যেটা ওই ফ্রিজগুলোতে যেমন নিচে আলু রাখার জায়গা ছিল, এটা আলু রাখার জন্য আলাদা কোনো স্পেস নেই তো নিচে। আর আমি বাইরে রাখিনি, এক জায়গায় থাকলে আমার নিতেও কাজেরও সুবিধা হয়, সেই জন্য ফ্রিজ যেহেতু অনেকটা বড় আমি ভিতরেই রেখেছি। এখানটায় দেখো সবজি কেটে রেখেছি 1 সপ্তাহ আগের, পুরো সবজিগুলো কাটা। মানে আমি ওই যে সপ্তাহে 1 দিন বাজার হয় সেদিনে সব কেটে কেটে রেখেছি। তো ফ্রেশ থাকছে ভীষণ, আস্ত রাখলেও ফ্রেশ থাকছে, আবার কেটে রাখলেও ভীষণ ফ্রেশ থাকছে, কোনো সমস্যা নেই। মানে ফ্রিজটা বেশ ভালো হয়েছে আমার কাছে মনে হচ্ছে যেমন। আর এদিকে ওই যেহেতু বক্সগুলো 6টা বক্সে ধরেনি, তো কিছু আবার এমনিও রাখতে হয়েছে, তো এমনি রাখলে আবার শুকিয়ে যায়। আর আমি এই জন্য ক্যারি প্যাকেটে করে করে রেখে দিয়েছি কিছু। উপায় নেই, ক্যারি প্যাকেট ইউজ করাটা ঠিক না, তবুও করতে হয়েছে বাধ্য হয়ে, সবজিগুলো ঠিক রাখার জন্য আরও কয়েকটা বক্স কিনতে হবে। তো আমার 6টা বক্স কিনেছি, তাতে হচ্ছে না আর কি, আরও কয়েকটা কিনতে হবে তবে যদি হয়। আর এইখানটায় উপরে যে আলমারি টাইপের 3টে সেলফ আছে, এই দেখো, এটা একটা, মিডিলে একটা, নিচে একটা, মানে এটা ওপরের পাল্লার যে দুটো সেটার মধ্যেই 3টে সেলফ। তো এইখানে আমি রেখে দিয়েছি যে যেমন ধরো গোবিন্দভোগ চাল, তারপরে ফ্রাইড রাইসের যে চালগুলো, তারপরে এই যে কিছু ড্রাই ফ্রুটস, এগুলো তো সবসময় লাগে না, তো সেই জন্য এইগুলো আমি এই কন্টেনার করে ওপরে ওপরে রেখে দিয়েছি। দেখবে বর্ষার সময় না, তারপরে যে যেমন এক্সট্রা একটু বেশি বাদাম আছে, এগুলো বর্ষার সময়তে একটু পোকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেই জন্য ফ্রিজে রেখেছি। আর এইখানে যেমন দই, তারপরে তোমার রান্না করা তরকারি, সেটা আমি মিডিলটাতে রাখি। আর নিচটাতেও রাখা যায়, এখানেও রাখা যায়, কিন্তু আমার অতটা প্রয়োজন হয় না। এখানে যেহেতু আলু পেঁয়াজ এগুলো রেখেছি, আলুটা ফ্রিজে না রাখলেও চলে, কিন্তু যেহেতু আমার একটা জায়গায় থাকলে আমার সবজি আলু সব এক জায়গায় থাকলে রান্নার সময় নিতে সুবিধা হয়, তো সেই জন্য আমি এখানে রেখে দিয়েছি আর কি। আর যেদিন একটু বেশি আনছে আলু, সেদিন আর ফ্রিজে রাখি না, সেদিন এমনি বাইরে রেখে দিই। তো বাইরে আর একটা জায়গা মানে নষ্ট না করে, ফ্রিজে যেহেতু প্রচুর জায়গা আছে, তো ফ্রিজের মধ্যেই রেখে দিয়েছি, ভালো থাকবে, অসুবিধা হবে না, জায়গা যেহেতু আছে। আর এখানে যেমন বিস্কুট রেখেছি কিছু, কারণ এবার ওই আমাদের তো একটু ক্যান্টিন থেকে বাজার করা, তো একসাথে অনেক অনেক নিয়ে আসা হয়, তো বাইরে রাখলাম, একটু পিঁপড়ে টিপড়ে ধরলো, ফ্রিজের মধ্যে রাখা থাকলো। এই যে বক্সগুলোতে এখানে যেমন শসা রেখে দিয়েছি, আপেল রেখে দিয়েছি, একটার মধ্যে টমেটো রেখেছি। তো এই বক্সগুলোও রিভিউ আমি দিচ্ছি, ভীষণ ভালো কার্যকারী বক্স, এটা আমার ভীষণ ভালো লেগেছে এই বক্সগুলো। তো একদম এই যে এটাও প্রায় 1 সপ্তাহ আগে আনা, মানে বেশি বেশি করে আনা হয়, আমাদের বাজার একটু বেশি বেশি করা হয়, কারণ রেগুলার সময় পাই না সেই জন্য, তো সেই হিসাবে। আর এখানে চাইলে আমি আর একটাও সেলফ বানিয়ে নিতে পারি, এটা ফ্রিজের সাথে নেই এই সেলফটা, তবু এটা আমি চাইলে বানিয়ে নিতে পারি আর কি। তো এটাই হচ্ছে ব্যাপার। আর এই দেখো দূর থেকে দেখায় 3টে সেলফ, দেখেছো ওপরে 2 দিকের পাল্লাতে রাখা যাচ্ছে, আবার 3টে সেলফ, নিচে 2টো ড্রয়ার, মানে উপরটাতেই কতটা জায়গা, প্রচুর, মানে একটা আলমারির মতো আর কি, আলমারির মতো সাইজই, যা মানে দোপাল্লার যে আলমারিগুলো আমরা বাজারে আমাদের যে ঘরে থাকে সেটার মতোই সাইজ। আর অনেকটা স্পেস, মানে আর নিচু হয়ে নিতে হয় না, উপর থেকেই সব দেখা যায়, বেশ সুবিধা হয়েছে, অনেকটাই সুবিধা হয়েছে আমার এটাতে আর কি। তো চলো, এটার পার্টটা মোটামুটি দেখানো হলো, এবার নিচের পার্টটা দেখাই। ওপরের পার্টেও 2টো পাল্লা, নিচের পার্টেও 2টো পাল্লা। তো ওপরে যে এখন যেটা দেখালাম সেটা হচ্ছে ফ্রিজ, আর নিচেরটা হচ্ছে ফ্রিজার, এবং এটা কনভার্ট করে নেওয়া যায়, আমি ফ্রিজারটাকে ফ্রিজ করে নিতে পারি আর ফ্রিজটাকেও ফ্রিজার করে নিতে পারি, এই আর কি ব্যাপার। তো এইখানে দেখো, এখানেও নিচে 2টো ড্রয়ার, ওপরে একটা ওপেন সেলফ, আর এদিকেও নিচে 2টো ড্রয়ার, ওপরে একটা ওপেন সেলফ। তো আমি এখানে মাছ মাংস, এখন ফ্রিজটা আমার এত বড় হয়েছে যে সারা সপ্তাহের মাছ আমার রাখতে গেলে এখন চিন্তা করতে হচ্ছে না। এই যে এটার মধ্যে যেমন যে মাংস রেখে দিয়েছি, আর আমি স্টিলের বক্সে করে রাখি, আর একটু মার্কার দিয়ে লিখে রাখি ওপরে কী মাছ আছে বা কী মাংস আছে, তাহলে বারবার খুলে দেখতে হয় না। যে মাছটা রান্না করবো ভাবলাম, উপর থেকে একটা বক্স বার করে নিলাম। এই যে নিচে রেখেছি, এখানে এই ওপেন জায়গাটাও হচ্ছে তোমার ফ্রিজার, এখানেও ঠিকঠাক থাকে। আর দেখেছো কেমন ধোয়া বার হচ্ছে যে এই ফ্রিজটা খুলেছি, যেহেতু মানে ফ্রিজটা অফ করে আমি ভিডিও করছি না, অন করেই ভিডিও করছি, সেই জন্য। আর লাইটের ব্যাপারটা নিচে, আর একটা বলে নিই, ওপরে লাইট দেখলে ফ্রিজে, কিন্তু নিচে লাইট নেই, ঠিক আছে, এটাই হচ্ছে ব্যাপার, নিচের দিকটা লাইট নেই, কিন্তু ঠিকঠাক আছে, মানে প্রচুর জিনিস রাখতে পারছি আমি এখন। মাছ মাংস বেশি করে আনলেও চিন্তা নেই, সবজি বেশি আনলেও চিন্তা নেই। যাদের 10 দিন পর পর বাজার করা, 7 দিন পর পর বাজার করা, তাদের জন্য ফ্রিজটা খুব ভালো বলে আমার মনে হচ্ছে আর কি। আর এখানে কিছু দেখো প্যাকেটের জাত যে জিনিসগুলো থাকে, যেগুলো সবসময় এখন দরকার পড়ছে না, অনেক, ওই যে বললাম আমাদের একটু বেশি বেশি করে আনা হয়, তো সেইগুলো বাইরে না রেখে, পোকা টোকা হতে পারে বর্ষাকাল, তো ফ্রিজের এখানে যেহেতু আমার এখানে প্রচুর জায়গা আছে, তো এখানে রেখে দিলাম ডিপের।
প্যাকেট যেত তো কোনো সমস্যা নেই, যখন প্রয়োজন পড়বে একটা করে প্যাকেট বার করে নিলাম, কেটে নিলাম, ভিতরে যেমন তেমন আছে। আর এটা হচ্ছে আইসের জন্য, এটা অনেকটা আইস করা যায়, তো ভীষণই ভালো মানে হয়। আর এবং এটা চাকাটা ঘোরালেই আইসগুলো গোল গোল তোমার বল বল হয়ে পড়ে, নিতে সুবিধা আছে। এখানে একটা আইসে জল দেওয়ার জন্য একটা কি বলবো মগ আছে ছোট। আর এটা কি কাজের জন্য দিয়েছে ছোট, যে এটা ঠিক আমি বুঝিনি কি কাজে, ফ্রিজে কোন কাজে লাগে, তো যাই হোক দিয়েছে, আছে রাখা। তো এটাও দেখো, ওপরেও যতটা অংশ নিচেরও ততটা অংশ, নিচেটার ওই যে তিনটে টোটাল ধরো, তিনটে দুদিকে 6টা ডয়ার, আর পাল্লাতে এটার কিছু নেই, কেউ যেহেতু ডয়ারগুলো বড় বড় করা আছে সেই জন্য। তো কালারটা দেখো, এখন অত খুব একটা বুঝতে পারছো কি পারছো না ঠিক বুঝতে পারছি না, ডার্ক চকলেট কালার, আর এটা হচ্ছে হায়ারের। ঠিক আছে, তো কেমন লাগলো তোমার আমাদের, সরি তোমার না, তোমাদের আমার ফ্রিজটা? অবশ্যই করে কমেন্ট করতে ভুলো না। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? তো আজকের মতো রাখি, আবার নেক্সট ব্লগে দেখা হবে। গুড নাইট।